জয়গুরু, আমি অরূপ মণ্ডল বলছি। রুল অফ নেচারে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটি আরেক খণ্ডের ড্রাগন বাগান। সেখানে মূলত ট্রেলি পদ্ধতিতে আর হাতের কাছে যেমনটি পাওয়া গেছে আর কি, সেগুলো নিয়েই এগুলো করার ব্যবস্থা করা হয়েছে। এখানে কয়েকটি বিষয় দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে উইড ব্যারিয়ার, যেটা বলছিলাম, বা এখানে ঘাসের প্রাদুর্ভাব খুবই বেশি, তো ঘাসটা যেন ভেতরে প্রবেশ না করতে পারে, বাইরের দিয়েই চলে। তার কারণে এই যে টালি দিয়ে এগুলো একটা ব্যবস্থা করা হয়েছে যাতে ভেতরে ঘাসগুলো না প্রবেশ করতে পারে। এখানে দেখছেন মূলত ড্রাগনের সাথী ফসল হিসেবে পেঁয়াজ করা হয়েছে, কিছু রসুন আছে, পালং শাক অনেক খেয়েছি, নতুন ছিটানো হয়েছে। এখানে এটা পিঙ্ক রোজ, এটা অন্য একটা ভালো জাত। এই যে উইড ব্যারিয়ার, ট্রেলি সিস্টেমের কয়েকটা দিকে লক্ষ্য করার বিষয়, যেটা এই যে তারগুলো দেওয়া হয়েছে, যেটা এই যে 3টে তার এখানে দেখতে পাচ্ছেন, এই 3 লেয়ারে 1 ফুট অন্তর তারগুলো দেওয়া হয়েছে। এই খুঁটিগুলো যদি ইন ফিউচারে নষ্টও হয়ে যায়, এই তারগুলো কিন্তু লং টাইম থাকবে, কারণ এটা জিআই তার। এই গ্যালভানাইজ তারগুলো ডিউরেবিলিটি অনেক বেশি, এটা থাকবে, যার ফলে ওটায় বেঁধে উঠতে থাকলে তখন ঝড় বৃষ্টিতেও পড়বে না, বা এরকম উপরে উঠে হ্যাং করবে, বিষয়গুলো হ্যাঙ্গিং অবস্থায় যাবে। এভাবে করা যেতেই পারে। এখানে পেঁয়াজ দেওয়া হয়েছে অনেক। এটা একটা রিং, সেপটিক ট্যাঙ্কের যে রিং, সেই রিংয়েরকে ইউজ করা হয়েছে এখানে। ওলকপি আছে, কিছু শালগম আর কি। এটা আরেক খণ্ড, এখানেও কিছু উঠে যাচ্ছে। এখানের ওই বন্দোবস্তটা এখনো করা হয়নি, জিআই তার বাঁধা হয়নি, বা ওপরের স্ট্রাকচারটাও দেওয়া হয়নি কিছু নতুন করে। এখানে একটা গাজর দেখা যাচ্ছে, বেশ সুন্দর হয়ে উঠেছে। লাল শাক খেয়েছি অনেকগুলো এখান থেকে, এটুক জায়গা থেকে কত কি করা যেতে পারে, যদিও ল্যান্ডে এটা খুবই আগোছালোভাবে, আসলে সময়ের খুবই স্বল্পতা। রসুন আছে, পেঁয়াজ আছে, যে রসুন বুনেছি, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি, কিছু ওলকপিও আছে। পাশাপাশি আরও এটা সাতকি কমলা বলে যেটা পরিচিত হয়েছে, এয়ার মামুন নার্সারি থেকে সংগ্রহকৃত সাতকি কমলা। এটা বল সুন্দরী কুল ছিল, কিন্তু খাওয়া হয়ে গেছে, পাখিতে খেয়েছে, বেশ কিছু ছেলেপিলেরা খেয়ে গেছে, রাস্তার ধারে কিনা। আর একটা সাতকি কমলা, আর এটা চাপাতলার রফিকুল থেকে সংগ্রহকৃত সেই কমলা। একটা মালবেরি গাছ, ছোট ছোট কয়েকটা মালবেরি হয়ে আছে। এটা অন্য এক খণ্ডের বাগান। এই যে কমলাটা, এটা মুন্না ভাই খুলনা থেকে সংগৃহীত। এটা একসময় খুবই প্রখ্যাত ছিল কমলাটা। এই আর একটা ট্রেলির ব্যবস্থা এখানে।
এখানে ডাইনে হয়তো আরও একটা পিলার এবং বাদিকে আরও 3টা পিলারের ব্যবস্থা করা হবে। এটা একটা কমলা, ওপাশে কয়েকটা কমলা গাছ, আমলকি গাছ, একটা বাগান মতো আর কি, ছোটোখাটো কাটিমন আম, কিছু ড্রাগন, আলু বোখরা, বেশ কয়েকটা কমলা গাছ, এই যেমন একটা ড্রাগন গাছ। এগুলো নিয়ে যে প্রচেষ্টা চলছে আর কি। ওপাশে একটা ছোট্ট টবে মালটা গাছ, সম্ভবত ফুল আসছে যতদূর দেখছি। অর্বরই, নইল, রয়েল, যেটাই বলা হোক, টবে আছে তো গাছটা, অতটা পরিচর্যাও নেই, তবুও বেশ কিছু ফল দেয় এসে। এটা একটা আতা গাছ, শরীফা বা আতা, যেটা শরীফা, আতা বললে একটু কনফিউজড রাইজ হবে, এটা শরীফা নামে পরিচিত আর কি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। জয় গুরু।